দেখতেছেন ভিডিওটা দেখাইবো ফুল। দেখেন উনি ডালবুড়িতে মানে গরম তেলের মধ্যে হাত দিবে, দেখেন একটু কষ্ট করে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আমার চ্যানেলটা খুব ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, অন্যকে দেখার মতন সুযোগ করে দিবেন। দেখেন গরম ফুটান্ত তেলের ভিতরে কিভাবে এদের হাত দেয় আমি কি বলবো। মোবাইলের ভিতরে কয়টা বানাই